গরম গরম ভাত বা রুটির সাথে আলু বেগুনের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। প্রথমে সাদা তেলের মধ্যে কেটে রাখা আলুকে লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনকেও একটু হলুদ আর লবণ দিয়ে মিশিয়ে ভেজে নামিয়ে নেব। তারপর তেল দিয়ে তাতে জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মিশিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু আর বেগুন দিয়ে মিশিয়ে অল্প জল দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। নামানোর আগে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আলু বেগুনের তরকারি।